এস মজুমদার, কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম গো? শেফালি। শেফালির লগে কি আছে? শেফালি রায় সিংহ। তো উনি আমার এখানে আসেন চিকিৎসার জন্য। উনি দেখান এইসব জায়গায়, ওনার রিপোর্ট পত্র এইসব জায়গায়। ওনাকে বলা হয়েছে ওনার L5S1 এ অপারেশন করতে, তাই না? L5S1 এ অপারেশন করতে বলা হয়েছে, কিন্তু খারাপ আছে L45S1, L32 খারাপ, এটা বলছে আমার এই রিপোর্টে। কিন্তু বাস্তবিক অর্থে কি? বাস্তবিক বিষয়টা হলো ওনার এই হিপ জয়েন্টটা ডায়া কমে গেছে, হিপ জয়েন্টটা ঘুরে না। তো যেখানে আপনি শুনতো যেখানে রুগীর এই পাড়াদড়ি লাগা দিলে পুরা বডি লড়ে, এই যে এই পুরা বডি লড়ে, এখানে কি ফিএলআইডি বলার সুযোগ আছে? আমার মনে হয় না। কারণ ওনার ফিএলআইডি হইলে ওনার কোমরে ব্যথা হইতো, উনি হাঁটতে পারতেন না, এখানে ব্যথা হইত। কিন্তু বাস্তবিক অর্থে ওনার হাঁটতে গেলে 2 মিনিট হাঁটতেই উনি ব্যথা শুরু হয়ে যায়। এই যে বডিটা যখন এখানে এইভাবে লড়ে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে বলেন যে ফিএলআইডি অপারেশন করতে? আমি আমার জানা নাই, আমি জানি না, আপনারা ভালো জানেন। অপরদিকে আজকে আমাদের এখানে উনি আসেন, অপারেশনটা করেন নাই, ভালো করেছেন, কিন্তু অপারেশন করলে ওনার বিপদটা বেড়ে যেত। ওনার গোড়ালি দৌড়টা ব্লক হয়ে দিয়েছে, এটাও ব্লক, এটাও ব্লক। তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই ওনার প্রথম চিকিৎসা শেষ করি। প্রথম চিকিৎসা শেষে ওনাকে আমরা 10 মিনিট হাঁটতে দিচ্ছি। কেন নিচে বয়ে তো বয়েন, হ্যাঁ বলেন যদি রুগীটা ফিএলআইডি হয়ে থাকে, L45S1 স্লিপ হয়ে থাকে, সরে দেওয়া থাকে, ডিস্ক সাপ রোগে সাপ দিয়ে থাকে, তাহলে রুগী প্রথম দিনের চিকিৎসায় এভাবে বসতে পারে না, কোনো সুবিধা নেই পৃথিবীতে। হ্যাঁ, আমার বসে দেখেন। তাইলে আমরা একটা রোগীর রোগটা আইডেন্টিফাই না করে, রোগটাকে ভালোভাবে না জেনে না বুঝে রোগীকে বলে দিব যে আপনি চেয়ারে বসবেন, আপনি নিচে বসবেন না, হাই কমোড ইউজ করবেন, আপনি ঘুরে কাজ করবেন না। তো এইভাবে বলাটা ঠিক নয়। হ্যাঁ বলছে ওটা রান লাগতো না, আমার কষ্ট কদ্দূর কমছে? হ্যাঁ কদ্দূর কমছে? এই পাড়াতে ওই পাড়াতে গোড়ালিতে মানে হাড় বাইরে রয়েছে, ঠিক করতে সময় লাগবে ব্যাপার। গরম পানি দিয়ে গোড়ালিতে, এখানে গরম পানি দিয়ে ছেক দিব নি, টয়লেট দিয়ে ছেক দিব। হ্যাঁ ব্যাগ আছে তো না, ব্যাগ দিয়ে তো আমরা দেখাই দেব। গরম পানি এখন যেটুকু ভালো লাগে ওষুধ ছাড়া, এটুকু খুশি নি? খুশি, আচ্ছা খুশি হয়েছে। আমরা আমাদের প্রত্যেক রোগীর ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে থাকি, ওনার মোবাইল নাম্বারও চলে যাবে ইনশাআল্লাহ।